হ্যালো আসসালামু আলাইকুম বেশ আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য লাক্সারি সিলিং ফ্যান অ্যান্ড রাজকীয় সিলিং ফ্যান 5 পাকার মধ্যে ওরিয়েন্টের সিলিং ফ্যান আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখতে দেন তারা আমাদের সময় শিখতে দেবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে। তো আজকে আপনাদের জন্য লাক্সারি সিলিং ফ্যান, যেটা কি বলে ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা। অন্যান্য ফ্যানগুলোতে দেখবেন আপনার যে কিছু কিছু ফ্যানগুলো আছে যেমন লাক্সারিগুলো ফাইবারের পাকা। তো আজকে ওরিয়েন্টের মানে একটা কথা বলবো যে ইন্ডিয়ান ফ্যানের জগতে কিন্তু এক কথা নাম সেটা যেটা যে ওরিয়েন্ট ইলেকট্রিক, যেটা সুইট স্মার্ট সিলিং ফ্যান, যেটা সিকে বিড়লা গ্রুপ। আর সিকে বিড়লা গ্রুপের ফ্যানগুলো কিন্তু খুবই চমৎকার হয় অ্যান্ড ইউনিক ডিজাইনগুলো হয় অ্যান্ড সবচেয়ে 100% তামার কয়েল হয়। তারপর হচ্ছে সবচেয়ে ভালো কথা হচ্ছে ঠান্ডা বাতাস হয়। তো এই ফ্যানটা কিন্তু আপনার দুই দিকে ইউজ করা যাবে আপনার, যেমন হচ্ছে গরমকালে ঠান্ডা বাতাস আর শীতকালে গরম বাতাস, এটা দুই দিকে আপনি মডিফাই করতে পারবেন। সেটা আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো অ্যান্ড সাথে কী পাবেন সেটাও দেখাই দেবো, কীভাবে ইউজ করবেন সেটাও দেখাই দেবো। তো আগে ফার্স্ট টাইম আমি আপনাকে বলি, দেখেন এই যে ওরিয়েন্ট ইলেকট্রিক সুইট টু স্মার্ট ফ্যান, যেটাকে বলে সিকে বিড়লা গ্রুপ। আর ওরিয়েন্ট মডেল নাম্বার হচ্ছে সুপার স্লো 52 ইঞ্চি, যেটাকে বলে 52 ইঞ্চি। তারপর হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো আজকে অনেকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স ফ্যানটা আমি যেটা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজেদের ইম্পোর্ট করা। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের যেটা হচ্ছে রাজকীয় লাক্সারি সিলিং ফ্যান। তো লাক্সারির মধ্যে দেখেন কতটা চমৎকার, এদের সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনিক, যেটাকে বলে ইউনিক ডিজাইন, ইউনিক কালার অ্যান্ড সবচেয়ে কফি কালার যেটাকে বলা হয়। আর পাকারই পাকা অ্যালুমিনিয়াম পাকা। আর এর মধ্যে একটা জিনিস হচ্ছে ডিজাইনগুলো দেখেন, অনেকেই বলতেছিল যে সুনীল ভাই অনেক সময় দেখি ডিজাইনগুলো কিন্তু ডিজাইনগুলো দেখবেন অন্যান্য ডিজাইনগুলো যেমন খুলে যায়, তো এগুলো কোনো খোলার কোনো চান্সই নেই। দেখেন প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম অ্যান্ড ফুল মেটাল অ্যান্ড বডিটা কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে বডিটাও মেটাল। তো মেটাল জিনিসের মধ্যে কিন্তু বাতাস হবে ঠান্ডা, যেটাকে হচ্ছে আপনার গরমকালে ঠান্ডা বাতাস আর শীতকালে গরম বাতাস পাবেন। তো এখন এটা চালাবেন কীভাবে আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু আমি যেমন এটা হোয়াইট কালার লাইট ইউজ করছি, সেটা কিন্তু আপনার কালারিং লাইটগুলো ইউজ করতে পারেন। তো এটাতে যদি আপনার দুই কালার দেন সেক্ষেত্রে কিন্তু দেখতে খুবই ইউনিক লাগবে। তারপরে যে এটা কিন্তু ফুললি মেটাল, তারপরে এই যে এগুলো সব মেটাল। আরেকটা জিনিসগুলো ডিজাইনগুলো দেখেন যে কতটা চমৎকার। তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো যেটা গরমকালে ইউজ করবেন, যেটাকে ঠান্ডা বাতাস অ্যান্ড হিমেল হাওয়া। আর আরেকটা বড় সবচেয়ে সাউন্ডলেস সিলিং ফ্যান। তো আমি ফ্যানটা এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। ফার্স্ট টাইমের থেকে আমি লাইটিং থেকে শুরু করে আমি সব দিকে আপনাদেরকে চালাই, যেগুলো এখন কিন্তু লাইটিংটা অফ। সেক্ষেত্রে আমি এখন লাইটিংটা আপনার যে এদিকে টান দিয়ে কিন্তু এই যে ওরিয়েন্ট লেখা কিন্তু এদিকে থাকবে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু ওরিয়েন্ট লেখা থাকবে, যেমন এই যে দুইটার মধ্যে কিন্তু ওরিয়েন্ট লেখা। যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু মেটাল হবে অ্যান্ড ওরিয়েন্টের এটাও কিন্তু মেটাল, এই জিনিসটাও কিন্তু মেটাল। তো আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যে কতটা লাক্সারি অ্যান্ড কতটা ঠান্ডা বাতাস অ্যান্ড কতটা গরম বাতাস। এই প্রথম কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে ঠান্ডা গরম কিন্তু দুইটাই নিয়ে আসলো। তো আজকে আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যে লাইটিংটা দেখেন, এই যে লাইটিংটা আপনি একটা টান দিলেই আপনি লাইটিংটা ইউজ করতে পারবেন। তো এদিকে কালার ইউজ করতে যদি মন চায় আপনার মন মতো কালার ইউজ করতে পারেন। আর ফ্যানটা হচ্ছে 3টা স্টেপ ইউজ করতে পারেন। তো 3টা স্টেপের মধ্যে দেখেন আমি এখন আপনাদেরকে যেটা গরমকালে, এখন বর্তমানে যেটা গরমকালের যেটা ঠান্ডা বাতাস দরকার, আমি এটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে প্রথম স্টেপ, তারপর হচ্ছে দ্বিতীয় স্টেপ, তারপর হচ্ছে তৃতীয় স্টেপ, তারপর হচ্ছে চতুর্থ স্টেপ। তো দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। আর স্পিড আমি দেখানোর আগে এর মধ্যে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে ফ্যানটা যে সুনীল ভাই কি কথা কাজে কি মিল বলছে কিনা, যে গরমকালে ঠান্ডা বাতাস আবার শীতকালে গরম বাতাস দিবি কিনা। তো সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে এখন আরেকটা জিনিস চালিয়ে দেখাবো যে তীব্র বাতাস অ্যান্ড এখন দেখেন এই জিনিসটা জাস্ট আপনাকে চেঞ্জ করতে হবে। যদি আপনার গরম বাতাস দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ইউনিক যেটা এটা চেঞ্জ করে দেবেন। তো চেঞ্জ করে দেবেন। আমি ফার্স্ট টাইমে আপনার দেখাচ্ছি কিন্তু দেখেন যে ফ্যানটা ভাঁজ ঘুরছে। তো এখন দেখেন ফ্যানটা কিন্তু আপনার এই যে এভাবে ঘুরবে, দেখেন এই যে দেখেন দেখা হয়েছে। যে আরেকটা জিনিস হচ্ছে এখন দেখেন এটা কিন্তু আপনার গরম বাতাস দিবে, যেটা শীতকালের মধ্যে ফ্যান দরকার, সেটা হচ্ছে শীতকালের মধ্যে সবচেয়ে গরম বাতাস যেটাকে দরকার, এটা কিন্তু এখন গরম বাতাস দেখেন কতটা চমৎকার। আর খুবই বাতাসটা দেখেন এখন কিন্তু আপনার ফ্যান চলতেছে, বোঝা যাচ্ছে না যে আপনি কি শীতকালে থাকলেও কিন্তু আপনার কোনো প্রবলেম নয়। ফ্যান কিন্তু গরম শীত এগুলো কিন্তু বলেন, এটারও কিন্তু 3টা স্টেপে 4টা স্টেপে বন্ধ, সেক্ষেত্রে এটাও ইউজ করতে পারেন।
তো আমি দেখেন এখন তীব্র বাতাসটা দেখাচ্ছি, কতটা স্পিড দেখাচ্ছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আসবে গরম বাতাস যেটাকে পাবেন, এখন কিন্তু গরম বাতাস। তো আমি এখন আপনাদেরকে ফুললি স্পিড দিয়ে ঠান্ডা বাতাসটা দেখিয়ে দেবো। দেখেন আমি এখন ঠান্ডা বাতাসটা আপনাদের দেখা দিচ্ছি। এই যে আবার এভাবে চেঞ্জ করবেন, আমি যে সেটা তখন চেক করে যে এখন আবার চেঞ্জ করবে, এখন যেটাকে দিবেও এটা দিবে আপনার ঠান্ডা বাতাস। তো কতটা তীব্র বাতাস সেটা কিন্তু দেখতে পাবেন। এর মধ্যে সামনে আমি একটা জিনিস বলবো যে সামনে ক্যামেরাটা একটু নিয়ে আসবেন, কারণ আমি দেখাবো যে এটা ফ্যানের স্পিডটা কত অ্যান্ড শব্দ হয় কিনা। তো অনেকেই কিন্তু আমাদেরকে কমপ্লেন দিয়ে থাকে যে সুনীল ভাই ফ্যানের শব্দ হয়। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে যে ওরিয়েন্ট ইলেকট্রিক ফ্যানটা যে কোনো শব্দ হবে না, 100% গ্যারান্টি অ্যান্ড ঠান্ডা বাতাস। তো আমি এখন আপনাদেরকে যেটা গরমকালে ইউজ করবেন সেটা দেখেন, এখন দেখেন তখন কিন্তু উল্টা ঘুরছে, এখন কিন্তু বাস ঘুরতেছে। আর দেখেন যে কতটা রাজকীয় সিলিং ফ্যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা হিমেল হাওয়া ঠান্ডা। একটু ক্যামেরাটার সামনে নিয়ে এসে দেখতে বুঝতে পারবো যে আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে যে ফ্যানটার কোনো শব্দ হয়নি কিনা। তো অনেকে কিন্তু এই ক্যামেরাগুলো কিন্তু সামনে নিয়ে আসে না, কারণ হচ্ছে অন্যান্য ব্লগাররা কিন্তু এই জিনিসগুলো করে না। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি যে তীব্র বাতাস কাকে বলে, অ্যান্ড হিমেল হাওয়া কাকে বলে, অ্যান্ড সাউন্ডলেস ফ্যান যেটাকে বলে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি দুইটাই চেক করে দেখাচ্ছি। তো যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এখানটার চ্যানেল। যারা আমাদের শোরুমে শেখাতে চান তা আমাদের সময় শিখে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো অবশ্যই যারা 2023-এর মধ্যে লাক্সারি সিলিং ফ্যানটা নিতে পারেন, তো ওরিয়েন্টের সিলিং ফ্যানের যেটা মডেলটা হচ্ছে সুপার স্লো মডেল অ্যান্ড সবচেয়ে বড় স্মার্ট ফ্যান যেটাকে বলে, অ্যান্ড সিকে বিড়লা গ্রুপ, মেড ইন ইন্ডিয়া। তো প্রত্যেকটা কিন্তু আপনি সবচেয়ে লাক্সারি ফ্যান অ্যান্ড বাতাসও পাবেন ঠান্ডা। তো আজকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবচেয়ে কম দামের মধ্যে অন্যান্য ভিডিও থেকে সবচেয়ে কী বলবো, এক কথা বলবো যে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম দামের মধ্যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সই দিয়ে থাকে। তার মধ্যে যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স এটা নিজস্ব প্রোডাক্ট, তার মধ্যে তো আরও ধামাকা অফার। তো এটা 7 দিনের জন্য একটা অফার থাকবে আমাদের, যেটা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় দিয়ে থাকে। অ্যান্ড ওরিয়েন্ট যেটা সুপার স্লো মডেল, যেটা 5 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, সেটা কিন্তু এর মধ্যে একটা বলে দিই যেটা দামটা দেওয়ার আগে। আর এটা কিন্তু প্রত্যেকটা মেটাল জিনিস, যেটা রডটা পাবেন, এটা রড যে স্টিকটা পাবেন, দুটো একটা ক্যানাপি পাবেন, যে একটা ক্যানাপি পাবেন। এটা ওরিয়েন্ট ইলেকট্রিক্সের যে ক্যানাপি, এটাও কিন্তু মেটাল। তো প্রত্যেকটা কিন্তু জিনিসই মেটাল অ্যান্ড কোনো প্লাস্টিকের চিহ্ন নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি আজকে ধামাকা প্রাইস দেবো। তো ধামাকা প্রাইসটা পড়বে মাত্র 14,200 টাকা। 14,200 টাকার মধ্যে লাক্সারি অ্যান্ড সবচেয়ে হিমেল হাওয়া ঠান্ডা সিলিং ফ্যান যেটা পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয়, গরম ঠান্ডা দুইটি কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনার তো 10 বছর। 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে, যেই কোনো প্রবলেম। আর যে কোনো জিনিস হলে 10 বছরের মধ্যে কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে, যে কোনো প্রবলেম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। সিলিং ফ্যান অ্যান্ড লাক্সারি ফ্যান, যেটা 2023-এর সবচেয়ে রাজার বাদশাদের সিলিং ফ্যান। আর যারা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে যে কোনো কুরিয়া আপনাদের পছন্দ মতন, সুন্দরবন বলেন, এসে পরিবহন, যে কোনো কুরিয়াতে, রেডেক্স বলেন, পাঠা বলে, যে কোনো কুরিয়াতে আমরা হোম ডেলিভারি দেখি। আর যারা অবশ্যই অর্ডার করার আগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ আছে অ্যান্ড ভাইবার আছে, সেই সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সবচেয়ে লাক্সারি সিলিং ফ্যান কিনুন।